ললিপপ খেতে কত মজা। আরে এটা কি হলো? আমার ললিপপটা ভেঙে গেল, মাথাটা গরম হয়ে গেল। এই বল্টু তুই এটা কি করলি? আমার ললিপপটা ভেঙে ফেললি। হা বাংচি, আমি খুশি হয়েছি। এই বল্টু তোকে এখন আমি গুলি করে দিব, কিছু একটা বল, না হলে ললিপপ ফিরিয়ে দে। আরে মিনি, আমিও ভয় পাই না, এখন আমি তোকে গুলি করে দেব। কি বলবি বল? বল্টু তুই হার মানুষ না, তাই এখন দেখ আমি কি বন্দুক বের করি, এটা দিয়ে তোকে মারবো। আরে মিনি, আমি এগুলো ভয় পাই না বন্ধু। তুমি যদি নিজের দেশকে মন থেকে ভালোবাসো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এই আমার ভূত, তাড়াতাড়ি এদিকে আয়, তোকে আমি ডাকতেছি। এই নেন ম্যাম, আপনার গুলি এখন বল্টুকে ফায়ার করেন। মিনি বড় গুলি নিয়ে আসছে, কেউ আমাকে বাঁচাও, গুলি করতেছে। কি ভূত, অনেক